হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। আশা করি আপনারা সব ভালো আছেন, আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও আপনারা মাঝে আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার ব্লগটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকের ব্লগত আছে আমার জাল জাল চিকেন কারি রেসিপি। তো আশা করি আপনারা কাছে ভালো লাগবো। আর চিকেন তরকারি তো সবার কাছে মোটামুটি ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। তো আমি একটু জাল দিয়া বেশি একটু ভালো লাগে জাল দিয়া রেসিপিটা রাঁধতে। তো দেখো ভিউয়ার্স, আমি আমার রেসিপিটা কিভাবে রেডি করি, আশা করি আমার লগে থাকবা আর আপনারা মানে ভালো লাগবো। তো দেখতে পারা আমি একটা প্যানও আমি আমার পরিমাণ মতন তেল দিলাইছি। 3 টেবিল চামচের মতন তেল আমি ইউজ করছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে আমার সবগুলা ইউজ করবো। তো ইনো আমি 2টা রসুন কুচি দিলাইছি, আপনারা রসুন বাটাও ইউজ করতে পারেন। তো আমি রসুন কুচি ইউজ করছি। এখন দিলাইলাম আমি একটা তেজপাতারে 2 টুকরা করিয়া, আর দিলাইলাম 3 থেকে 4 টুকরা ডালচিনি আর 3টা সাদা এলাচ। তো আপনারা পরিমাণ মতন আপনারা চিকেন মাংস অনুযায়ী আপনারা পরিমাণ মতন ইউজ করবা। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে লইবা। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা তো থ্যাংক ইউ সো মাচ। বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক দিবা, শেয়ার করবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার ভিডিওগুলো আপনারা সবসময় ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবা। আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখবা, তাইলে আমার ডেইলি ভিডিও ডেইলি আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন যাইব কি, তো আমার ভিডিওগুলো আপনারা ডেইলি দেখতে পারবা। তো এখন দিলাইলাম আমি 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো আপনারা আবারও কইরাম আপনারা পরিমাণ মতন দিবা। তো আমি 2টা মাঝারি সাইজের পেঁয়াজ ইউজ করছি। এখন আমি হালকা একটু নাড়িয়া সারিয়া দিলাম। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি গুঁড়া রাখি দিব, যাতে আমার ফেসটা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবো। আর পরিমাণ মতন লবণ ইউজ করবো। তো আপনারা স্বাদ মতন লবণ দিবা। তো আমি কেন পিঙ্ক সল্টটা ইউজ করছি, আপনারা রেগুলার লবণও তো ভিউয়ার্স, এখন আমি ঢাকনা দিয়ে গুঁড়া রাখি দিব। তো আমি 3 থেকে 4 মিনিট পরে আমি এখন আমার ফেসটা একটু ব্রাউন কালার হয়েছে, দেখতে পারা আপনারা ফেসটা একটু খসাইছে। 2 থেকে 3 মিনিট আমি একটু চুলার আঁচটা একটু হাই হিটে দিয়া। তো এখন আমি হালকা একটু ব্ল্যাক সল্ট ইউজ করলাম, বিট লবণ যে একটা। তো আপনারা এটা চাইলে দিতে পারবা, না চাইলে আপনারা স্কিপ করতে পারবা, অপশনাল। আর দিলাইলাম আমি 1/2 টেবিল চামচ আমি হলুদের গুঁড়া। আর দিব 2 টেবিল চামচ আমি লাল মরিচের গুঁড়া। আপনারা জাল আপনারা পরিমাণ অনুযায়ী দিবা। তো আমি একটু জাল জাল চিকেনটা রান্না করাম। আর দিলাইলাম আমি 1 চা চামচ আমি ধনিয়া গুঁড়া। হালকা একটু গরম মশলা দিছি। আর দিমো 1/2 চা চামচ আমি জিরার গুঁড়া। তো এখানে রেগুলার মশলা আর আনকমন কোনো মশলা নাই, আমরা রেগুলার সবসময় যে মশলা ইউজ করি ওইগুলোও। তো খুবই আমি একটা রেসিপি, আপনারা তো আর সবে ওইটা জানেন, একদম সহজ। সবার বাসা তো রেগুলার এটা চিকেন কারি আপনারা রান্না করে খাইন। তো আশা করি আপনারা ওইভাবে রেসিপিটা ফলো করবা, আশা করি আপনারা কাছে ভালো লাগবো। তো এখন আমি হালকা একটু নাড়িয়া সারিয়া দিলাম, আমার মশলাটা যাতে না ফুরে আমি হালকা একটু পানি অ্যাড করবো। তো আমি এখন হালকা একটু পানি অ্যাড করছি, যাতে আমার মশলাটা ভালো মতন কষানি হয় আর পেস্টটা। তো আমি একটু নাড়াচাড়া করিয়া দিয়ে আমি ঢাকনা দিয়া গুঁড়া রাখি দেবো 3 থেকে 4 মিনিট। তো ভিউয়ার্স, দেখতে পারা আমার মশলাটা কষানি হয়েছে আর খুব সুন্দর একটা কালার আইছে। তো এখন আমি আমার চিকেনগুলো আমি দিলাইমো মশলা। তো চিকেন আমি বেশি নাই, 200 গ্রামের মতন আমি চিকেন ইউজ করছি। সবটা আসলে চিকেনের হাড্ডি, সবটা মাংস মিক্স আর কি, কলিজা ঠ্যাং যা আছে সবটা আর কি মিক্স। তো আমার এরকম ভালো লাগে, আমার আসলে চিকেনের খোল্লা আর চিকেনের ঠ্যাং আমার খাইতে ভালো লাগে সবসময়ও। তো এখন আমি হালকা একটু নাড়িয়া সারিয়া দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে গুঁড়া রাখি দেবো। তো প্লিজ আমার ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, তাইলে আশা করি আপনারা কাছে ভালো লাগবো। আর আমার রেসিপিগুলো আপনারা কাছে কীরকম লাগে আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে অবশ্যই জানাইবা। আর আমার ভিডিওগুলো আপনারা ডেইলি দেখবা। তো ভিউয়ার্স, আমি 5 মিনিট পরে আবার আইছি। একদম লথ দিয়া আমি চুলার আঁচটা আমি 5 মিনিট জাল কুক করিয়া নিছি। তো দেখতে পারা চিকেন থেকে পানি বাড়াইছে, আমি কিন্তু কোনো পানি অ্যাড করছি না, আর চিকেন থেকে পানি বাড়াইছে। তো আপনারা একটু চুলার আঁচটা একটু লথ দিয়া আপনারা ঢাকনা দিয়ে গুঁড়া রাখি দিবা 5 থেকে 10 মিনিট, দেখবা চিকেন থেকে এমনিতেই পানি বাড়াইব। চিকেন থেকে যে পানি বাড়াইব ও পানিও আমরা চিকেনটা কষানি হয়ে যাবো, আর কোনো পানি অ্যাড করা লাগতো না।
তো ভিউয়ার্স আবারও আমি নাড়াচাড়া কইরা আবারও ঢাকনা দিয়া গুইরা রাখি দিমু আরও 5 মিনিট। আর এখন দেখতে পারা আমি 5 থেকে 6টা কাঁচামরিচ ইউজ করছি আর একটা স্লাইড করা টমেটো। তো টমেটো অপশনাল, আমি আসলে সবসময় যে কোনো তরকারিতে আমি টমেটো এড করি। আপনারা এইটা চাইলে দিতে পারবা, না চাইলে আপনারা স্কিপ করতে পারবা, এটা আপনার আর ইচ্ছা। তো দেখতে পারা আমার চিকেনও আমি হালকা একটু পানি পরে এড করছি। তো অলমোস্ট আমার চিকেন তরকারিটা হয়ে গেছে, আর একটু পানি এড করে আমি জাল করিয়া তো লামাই দিমু। তো ভিউয়ার্স আশা করি আপনারা রমজান মাস, পবিত্র রমজান মাস বালাও কাটের। তো আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাইবা আপনারা মানে কীরকম আপনারা রমজান মাস কাটের। আশা করি বালা কাটের। তো এখন হালকা একটু নাড়িয়ে সারিয়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে গুইরা রাখি দিমু। ভিউয়ার্স দেখতে পারা আমার চিকেন তরকারিটা খুব সুন্দর কালার হয়েছে। আমি এখন হালকা একটু পানি এড করবো, একটু আমি ঝোল রাখবো। তো আসলে ভালো লাগে, একদম বুনা বুনা ভালো লাগে না, তো একটু জাল জাল ঝোল ঝোল আসলে ভালো লাগে। তো আপনারা অবশ্যই ডেফিনেটলি ট্রাই করবা, আশা করি আপনারা কাছে ভালো লাগবো। ট্রাই করে আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাইবা আপনারা কাছে কীরকম লাগলো। তো দেখতে পারা আমার চিকেন কারিটা রেডি হয়ে গেছে একদম ঝটফট, 10 মিনিটে আপনারা রেডি করতে পারবা। তো দেখতে পারা খুব সুন্দর একটা কালার আইসে আর খুব সুন্দর একটা স্মেল আসলে আমি বুঝলাম, তো আপনার লগে শেয়ার করলাম। তো আশা করি আজকের রেসিপিটা আপনার কাছে ভালো লাগবো। আমি এখন হালকা একটু একটা প্লেটও আপনারা সার্ভ করে দেখাইমু কীরকম হয়েছে। তো ভিউয়ার্স আবারও কইরাম, যারা আজকে আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা, আর যারা পুরাতন আমার ভিডিও সবসময় রেগুলার দেখুন তারা তো অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সাথে থাকবা, আমার পাশে থাকবা। তো আপনারা কমেন্ট কইরা জানাইবা, আপনারা এক একটা কমেন্টে আমরা আসলে উৎসাহিত হই নতুন নতুন ভিডিও মানে আপলোড করতে, নতুন ভিডিও রেডি করতে। তো প্লিজ আপনারা আমার সাথে থাকবা, যারা আমার সাথে আছেন তারা তো থ্যাংক ইউ সো মাচ, এরকম সাথে থাকবা। তো সিম্পল একটা রেসিপি আপনার লগে শেয়ার করলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো আজকে আর ও পর্যন্ত ভিউয়ার্স, নেক্সট কোনো ব্লগও আবারও দেখা হইব। তত সময় পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু